আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একটি প্যানাসোনিক ইনভার্টার এয়ার কন্ডিশনের ইনভার্টার এসির আউটডোরের সার্কিট। এই সার্কিটটা সম্পূর্ণ ভালো আছে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কম্প্রেসার টার্মিনাল কভার, কম্প্রেসারের লাইন। হ্যাঁ, তো এই সার্কিটটা আমাদের কাছে পুরোপুরি ভালো আছে। আপনাদের কারো যদি প্রয়োজন হয় তাহলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। আর একটি কথা, আপনারা যারা এয়ার কন্ডিশন ব্যবহার করে থাকেন তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনাদের এয়ার কন্ডিশনে কোনো পার্টস নষ্ট হয়ে গেলে আমাদের কাছে সরাসরি পাবেন। দেখতেই পাচ্ছেন একদম ফ্রেশ আছে, আর এটা সম্পূর্ণ রানিং আছে। আমাদের কাছ থেকে নিতে চাইলে আমরা এটা এখান থেকে চালিয়ে আপনাদের দেখিয়ে তারপর দিতে পারবো। তো যাদের ইনভার্টার এয়ার কন্ডিশন সার্কিট নষ্ট হয়ে গিয়েছে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং এটার সাথে কম্প্রেসরও আছে এবং আউটডোর ইনডোরের সব ধরনের মোটরও আমাদের কাছে আছে। তো ইনভার্টার এয়ার কন্ডিশনের কন্ডেন্সার, ব্লোয়ার, মোটর, রানার, ক্যাচিং সব কিছুই আমাদের কাছে পাবেন। ইনভার্টার এবং নন ইনভার্টার সব কিছু আমাদের কাছে পাবেন। তো আপনারা যারা বাসায় এসি ব্যবহার করে থাকেন তাহলে তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ কখন কোন জিনিসটা প্রয়োজন হয়ে যায় তা কেউ বলতে পারে না। দেখতেই পাচ্ছেন এখানে হেক্সিল লাগানো আছে এবং সার্কিটটা একদম পুরো কমপ্লিট আছে। এই এসিটা আমরা কন্ডেন্সার একদম খারাপ ছিল, তো এই জন্য আমরা ওইটা কন্ডেন্সার পাল্টাই নেই, এটা ভেঙে ফেলেছি স্পেয়ার পার্টস বিক্রি করার জন্য। তো সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই পার্টসটা যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদেরকে জানাবেন, আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।